খানসামা ভিউ পয়েন্ট প্রকৃতির অনন্য এক সৃষ্টি। আত্রাই নদীর বুকে যেন শান্তির রাজ্য, যেখানে প্রতিটি ঢেউ বলে যায় সৌন্দর্যের গল্প। এখানে দাঁড়ালে মনে হয় বাতাসও হাসে, নদীও গান গায়, সূর্যের আলো জলে নাচে, আর মন ভরে যায় অনন্ত প্রশান্তিতে। জীবনের ক্লান্তি ভুলে যাওয়ার এর চেয়ে সুন্দর জায়গা আর নেই। এখানে ঘুরে দেখা মানে শুধু ভ্রমণ নয়, এটা আত্মার জাগরণ, জীবনের নতুন অনুপ্রেরণা।